সকালে নাস্তায় গাছের আম দেখলাম যে বাইরে অনেক আম পড়ে আছে। তো আমগুলো কুড়িয়ে আনলাম। আমগুলো আসলে বাইরে দিয়ে দেখতেই সুন্দর, সত্যি কথা বলতে। আমের আঁটি অনেক বড়, আর আমগুলো একটুও মিষ্টি না, পানসে ধরনের। তবে আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ যে এই প্রথম আমাদের গাছের আম আমরা চোখে দেখেছি, আমি এবং আমার বর। এর আগে আমরা আমাদের গাছের আম খাইও নি, দেখিও নি। তো দেখার শান্তি। আর সকাল সকাল আমার বর রেডি হয়ে যাবে আজকে অফিসের জন্য। লাঞ্চ নিয়ে নিয়েছে, এখন নিজেকে একটু রেডি করে নিচ্ছে। এই আর কি, খুব তাড়াহুড়ো তাড়াহুড়ো করে তৈরি হওয়া, প্রস্তুত হওয়া। আমার বর অফিসে বের হওয়ার 5 মিনিটের মধ্যে, মানে 3 থেকে 5 মিনিটের মধ্যেই বৃষ্টি শুরু হয়ে গেল। কি অবস্থা বলেন তো, প্রতিদিন যদি এভাবে বৃষ্টিতে ভিজে আসা যাওয়া করে। তার উপরে আবার আমার বরের স্বভাবটা হচ্ছে কি, সে ছাতা ব্যবহার করতে চায় না। রোদে তো তার ছাতা ব্যবহার করার প্রশ্নই আসে না, আর বৃষ্টিতে ভিজে যাবে সে জেনেও ছাতা ব্যবহার করতে চায় না। তার খুবই ঝামেলা একটা ছাতা ব্যবহার করা। তো আমি তাকে বললাম যে রেইনকোট কিনে দিব, সে রেইনকোটও পরতে চায় না, বলে যে আমাকে জোকারের মতো লাগবে দেখতে, আমার হাস্যকর লাগবে দেখতে। তো এই ধরনের মানুষকে নিয়ে কি করা যায় বলেন। তা আমি এখন আমার কালকে যে ভিডিওটা আমি আপলোড করেছি সেটা আমি আমার টিভিতে দেখে নিচ্ছি একটু। আর এই হচ্ছে অবস্থা। সারাদিন এভাবে যাচ্ছে, এই রোদ, এই বৃষ্টি। প্রকৃতির এক এক সময় এক এক রূপ দেখা যাচ্ছে। রোদেলা বৃষ্টিও এখন ভালো লাগছে, আর গাছগুলো দেখতেও বেশ মিষ্টি মিষ্টি লাগছে। আমার ছোটবেলা থেকে বৃষ্টি অনেক পছন্দ। দিন রাত যে সময়, দিনের মধ্যে 10 বারও যদি বৃষ্টি হতো, আমি 10 বারই বৃষ্টিতে ভিজতাম। এখন বৃষ্টিগুলো এমন হয়ে গেছে যে আম্মু, আমার বর, আমার যারা পরিচিত সবাই বলে যে এখন বৃষ্টিটাও অনেক ক্ষতিকর। এই বৃষ্টিতে ভেজার প্রয়োজন নাই, বেশি করে বৃষ্টি হলে ভেজবা, অনেক কিছু। কিন্তু বৃষ্টি আমার খুবই পছন্দের, আমার খুবই ভালো লাগে। তবে এতটাও না যে এখন যেরকম একদম কাদামাটি হয়ে যায়, ঝামেলা হয়। বৃষ্টির জায়গায় কারেন্ট না থাকা, কারেন্টের জায়গায়, তবে জানি ঝামেলা, তাই কারেন্ট নিয়ে নেওয়া হয়। বাইরে বৃষ্টির মধ্যে হঠাৎ করে দেখলাম যে আগন্তুক চলে এসেছে। এখন ঘরে বসে আছে, বাইরে বৃষ্টি হচ্ছে, হালকা পাতলা খাবার খেলো, একটু একটু ব্রেড আর এই সেই, দেখা যাক।
কিছুটা খাওয়া দাওয়া সেরে এখন ঘুমিয়ে নিচ্ছে, তো আমি একটু ছবি টবি তুলে নিলাম। আজকে যে হারে বৃষ্টি হচ্ছে, কালকেও যদি এরকম বৃষ্টি হয় তাহলে আমাদের জন্য সমস্যা হয়ে যাবে, কারণ কালকে অনেক কাজ আছে। তো একসাথে অনেকগুলো কাজ জমে গেছে, যে কাজগুলো করার জন্য বাইরে যাওয়া প্রয়োজন। আর আমি জানি না কী করে কী করব। আর আমি না বের হলে এই কাজগুলো হবেই না, এরকম কিছু কাজ। তো সেগুলোর জন্য আমার বাধ্য হয়ে বের হতে হবে, কারণ আমার বর আর আমি মানে দুইজন একসঙ্গে কখনো মানে ও বাজার থেকে একা একা গিয়েও কখনো বাজার করে নাই, দুজন একসঙ্গে সবসময় করেছি। এখন দেখা গেছে যে প্রয়োজনের দরকার বা এখন সব কিছু মিলিয়েই এমন হয়ে গেছে, ও একা একা যতটুকু যেভাবে পারে বাজার সদাই করে আসে, কিন্তু সারাক্ষণ আমার সঙ্গে ফোনে কানেক্টেড থাকে, এরকম একটা পরিস্থিতি স্বাভাবিক। আসলে অভ্যাস হয়ে গেছে, তো একসঙ্গে সব বাজার সদাই, ঘরের কাজ, জিনিসপত্র সব কিছু করে, ব্যাংকিং হোক বা যাই হোক সব কিছু অ্যাকচুয়ালি এয়ারেন্স আমাদের একসঙ্গে করা হয়। দেখি কি অবস্থা হয়, আল্লাহ মালিক। ঘুমাচ্ছে আরেকজন আরামে। আমি এখন সন্ধ্যায় খাওয়ার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, আদা এবং লেবু কুচি দিয়ে সর্ষের তেল দিয়ে একটু চানাচুর মাখা করে এনেছি। আর রাতের খানাপিনা বলতে কালকে তো গরুর গোশত ভুনা করেছিলাম, আর ডাল, টমেটো, আর হচ্ছে বরবটি ভর্তা। আজকেও সেটাই চলে যাবে। আজকে কিছু আর রান্না করার প্রয়োজন পড়েনি, তো সেই জন্য আর রাতের খানাপিনা দেখালাম না। তো এই ছিল আজকের আমাদের সারাটা দিন। আল্লাহ চাইলে কালকেও আবার দেখা হবে, কথা হবে। তো সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।